আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। তো এটা একটু শুনেন, এটা শুনেন। তো এরকম ভয়েস আপনারা কোথায় পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে রাখেন। আশা করি ভিডিওগুলো আরও সুন্দর সুন্দর আসবে। ধন্যবাদ সকলকে। তো চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বক্সে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করে সার্চ করতে হবে মাই ইনস্ট্যান্স। তো সেটা সার্চ করে ক্লিক করে দেবেন। তো আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে, সেটাতে ক্লিক করে দেখবেন এখানে অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আপনার ইচ্ছে মতো অনেকগুলো সাউন্ড এফেক্ট ব্যবহার করতে পারবেন, তো কোনো কপিরাইট ছাড়াই। আর আপনাদের ডাউনলোড করতে হয় কীভাবে আমি সেটা বলছি। দেখেন শেয়ার অপশান আছে,